দুর্গা দুর্গা ধন্যবাদ। তোমরা কেমন আছেন ভাই? মুই আলা ভালো আছেন। দিস অরিজিৎ পাল ফ্রম কোচ বিহার ওয়াচিং অরিজিৎ ব্লগস। তো আজকে আমরা আফটার লং টাইম, লং টাইম বলবো না ভাই। হ্যাঁ চল না। কোথায় যাবো? ঝালং, ঝালং, বিন্দু ঝালং। তো আমরা আজকে যাচ্ছি ঝালং। ঝালং দেখানোর কিছু নাই, তাও ভাবলাম যে একটু ব্লগিং করি। আর আমাদের আর ঘোরাফেরা এরকমই টুকটাক। আজকে ওই আমার সাথে অ্যাজ ইউজুয়াল ওই বুলেট সবাই বুলেট। তো এদিকে আছে অমিও বুলেটে আছে, আর এদিকে গৌরব যাচ্ছে, আর আরেকটা ভাই নতুন বুলেট কিনছে, ও মানে সেকেন্ড হ্যান্ড নিয়েছে ইলেকট্রা। তো এই তিনজন বুলেট আর আমি একটা ডমিনার। বুলেট वालों के बीच में फंस गए मैं। তো এখান থেকে আর স্টপেজ নেওয়ার ইচ্ছা নেই আমাদের। তো একবারে স্টপ নিব ইয়েতে গিয়ে, বীরপাড়া গিয়ে। দেখি কি হয় না হয়, এই হলো ব্যাপার। টাইম এখন 8:51। বেরোনোর কথা ছিল 8টা, যা হয় আর কি, অ্যারেঞ্জ করতে করতে সবাই মিলে করতে ওই 8টা হয়ে যায়। তো আমরা ফালাকাটা পার করলাম, ফালাকাটা পার করে যাচ্ছি ডেস্টিনেশনের দিকে। আজকে ওয়েদারটা একদম ওয়াও, পুরো ওয়াও। হিট হলে, রৌদ্র হলে একটু খিচখিচ পিচ করে শরীরটা, বাস বৃষ্টি না হলে গেল রে। সবাই পুরো কর্নারিং করছে। এই আমাদের রাইডার বাইকগুলো একবার দেখিয়ে দিই সুন্দর করে চলতি পথে চলতে চলতে। এই একটা ইলেকট্রা, এটা সেকেন্ড হ্যান্ড নিচে বাট নতুন, ভালো কন্ডিশনে পেয়েছে ভাই। শিলিগুড়ির থেকে নিচে, শিলিগুড়ি নাম্বার প্লেট। তারপরে এইখানে অমিও যাচ্ছে, অমিওর 500 ক্লাসিক, আর সামনে গৌরবের ইলেকট্রা উইথাউট সেলফ। সোজা রাস্তা দিয়ে বেরোয় যাবো, বীরপাড়া দিয়ে একদম পুরা চিরতি হুই। এই টার্নিংটায় আমার একটা বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছিল। ঠিক আছে, এখন ওরও বুলেট ছিল, ক্লাসিক ছিল। আমি সামনে ব্রেক করছি, মুরগির সামনে গিয়ে ব্যাঙও ব্রেক করতাম না, আমি উড়াই দিয়ে চলে যেতাম। আমি মুরগির সামনে আসলে ব্যাঙও ব্রেক করতাম না, উড়াই দিয়ে চলে যেতাম।
ব্রেক যা করবো আগে সামনে আমি কুকুরের উপর দিয়ে উঠাই দিছি। কি হয় বলো তো, কুকুর যখন আসবে দূর থেকে দেখবা ব্রেক করবা, যখন দেখতেছো পারতেছো না তখন ব্রেক ছেড়ে দিবা, তখন এক্সিলারেট করবা গাড়ি। তাহলে কি হয় বলো, তাহলে স্কিড করবে না গাড়ি। মোড়ের মধ্যে ওভারটেক করা আর স্পিডিং করা যে কি রিস্কের রিস্ক, কারণ মোড়ের মধ্যে তো কোনো কন্ট্রোলই থাকে না গাড়ির। থাকে কোনো কন্ট্রোল থাকে না। এমনি হাই রোডে এমনি সোজা রাস্তায় অনেক কন্ট্রোল থাকে গাড়ির উপরে। লাগবে না, আমরা এদের বাড়িতে গরুবের গাড়ি গোয়ামরা গাড়ি তো কি খাচ্ছিস? সবাই ওয়েট করতেছে এখানে। একটা গাড়ি বেরোয় গেছে, এই যখনই বেরোয় তখনই ওর ক্লাচ কেবে অ্যাক্সিলেটর কেবে। আচ্ছা ভাই, অ্যাক্সিলেটর বারবার যাবে কেন? না না, বারবার অ্যাক্সিলেটর কেবে যাবে কেন? তো আমরা বেরোয় যেতেছিলাম, তো হঠাৎ করে দেখি গৌরব পিছনে। তারপর দেখলাম যে গৌরব এমন করতেছে, বলে কি এমন তার মানে বুঝলাম যে না, অ্যাক্সিলেটর কেবল আবার গেছে। এর আগে দার্জিলিং গেছিলো, তখনও অ্যাক্সিলেটর কেবল গেছিলো, এখন আবার সেমভাবে অ্যাক্সিলেটর কেবল গেল। ও কী হয় আজকে সঙ্গে এসেছি, অমিও যাচ্ছে, অমিও লজ্জা ভাই, শাই বয়, ও বয় শাই বয়। আমি এই জন্য ভয় কোথাও করি না আমার এইসব। আমি বিন্দাস গান শুনতে শুনতে বাইক চালাচ্ছি ইন্টারকমে। ফায়দা আছে ভাই, ইন্টারকমের ফায়দা আছে, বলে লাভ নেই। এই রাস্তাটায় যতবার আসি ততবার মনে হয় যে এত ভালো লাগে রাস্তাটা।
পুরা পিসফুল একদম, পুরা সুন্দর। পার হয়ে আসলাম যদিও, ব্যাপক লাগে। এলিফ্যান্ট ক্রসিং জোন। এর আগের বার এখানে খেয়েছিলাম, খাওয়ার জন্য দাঁড়িয়েছিল।